শিশুদের কাপ সিরাপ নিয়ে সতর্ক রাজ্য। কাশির সিরাপ বিক্রিতে নির্দেশিকা স্বাস্থ্য দফতরের। ওষুধ প্রস্তুতকারক ও বিক্রেতাদের সতর্ক করলো রাজ্য। আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি সোমরাজ। সোমরাজ, ঠিক কি নির্দেশ দেওয়া হয়েছে? দেখো, সম্প্রতি মধ্যপ্রদেশে যে ঘটনা ঘটেছে শিশুদের কাপ সিরাপ নিয়ে, এবং তারপরে বিশেষত যারা প্রস্তুতকারক সংস্থা এবং যারা বিক্রেতা রয়েছে তাদেরকে সতর্ক করে একটি অ্যাডভাইজারি রাজ্যের তরফে জারি করা হলো। যে অ্যাডভাইজারিতে বলা হয়েছে যে শিশুদের কাপ সিরাপ তৈরির জন্য প্রয়োজনীয় যে কাঁচামাল, অর্থাৎ যে কাঁচামাল দিয়ে এই ওষুধ তৈরি হয়, সেই কাঁচামাল কেনার সময় বিশেষভাবে নজর দিতে হবে। এছাড়াও বলা হয়েছে যে রাজ্য সরকার স্বীকৃতি রয়েছেন তাদের থেকে কাঁচামাল এবং কাঁচামাল কেনার সময় যাতে বারবার পরীক্ষা করা হয় সেদিকেও নজর দিতে হবে। লাইসেন্স অথরিটি যারা রয়েছেন অর্থাৎ ড্রাগ কন্ট্রোল, তাদের কাছে রিপোর্ট দিতে হবে। এছাড়াও আইন মাফিক যদি ওষুধের গুণমান না যাচাই করা হয় তাহলে সংশ্লিষ্ট সংস্থাই দায়ী থাকবে। রাজ্য সরকারের তরফে এই অ্যাডভাইজারি জারি করার পাশাপাশি কাপ সিরাপগুলি বর্তমানে যেগুলি বাজারে রয়েছে তার গুণমান নিয়েও সতর্ক ইতিমধ্যেই রাজ্য। যেটা নবান্ন সূত্রে জানা যাচ্ছে, এখনো পর্যন্ত 150টি কাপ সিরাপের ব্র্যান্ড টেস্টিং এর জন্য ল্যাবরেটরিতে নিয়েছে রাজ্য। মূলত যে কাপ সিরাপগুলি বাজারে রয়েছে সেখান থেকেই 150টি কাপ সিরাপের নমুনা নেওয়া হয়েছে, ল্যাবরেটরিতে পাঠানো হয়েছে সেগুলি পরীক্ষা করার জন্য। পাশাপাশি রাজ্যে যেটা নবান্ন সূত্রে জানা যাচ্ছে 46টি ম্যানুফ্যাকচারিং ইউনিট রয়েছে যারা শিশুদের কাপ সিরাপ এখানে ম্যানুফ্যাকচারিং করে। সেই ম্যানুফ্যাকচারিং ইউনিটগুলি পরিদর্শনের সিদ্ধান্ত নেওয়া হয়েছে, অর্থাৎ প্রত্যেকটি ম্যানুফ্যাকচারিং ইউনিটে বিশেষ ড্রাইভ দেবে রাজ্য সরকার, তেমনটাই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সোমরাজ, তারই পাশাপাশি মেডিকেল কলেজগুলো সতর্ক করেছে রাজ্য। সেক্ষেত্রে ঠিক কি নির্দেশ দেওয়া হয়েছে মেডিকেল কলেজগুলিকে? দেখো, শিশুদের কাপ সিরাপের প্রসঙ্গ যেহেতু এসেছে, সেই জন্য রাজ্য জুড়ে সব মেডিকেল কলেজ এবং রাজ্যের সব জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিকদের সতর্ক করা হয়েছে। সেখানে বলা হয়েছে যে প্রত্যেকটি জেলায় ওষুধ যেখানে মজুদ থাকে অর্থাৎ রিজার্ভ স্টোর, পাশাপাশি সরকারি মেডিকেল কলেজগুলিতে যেখানে ওষুধ মজুদ থাকে অর্থাৎ বিভিন্ন সরকারি মেডিকেল কলেজ হাসপাতালগুলিতে মেডিকেল স্টোর, এবং যে ফিল্ড হাসপাতালে স্টকে থাকে সেই ওষুধগুলি পরীক্ষা করে রিপোর্ট দিতে বলা হয়েছে। অর্থাৎ যাতে ওষুধগুলি এক্সপায়ারি কবে রয়েছে অর্থাৎ এক্সপায়ারি ডেট পেরিয়ে যায়নি তো, এই রিপোর্ট দিতে বলা হয়েছে। পাশাপাশি এটাও বলা হয়েছে যে সেই ওষুধগুলি ব্যবহারের জন্য নিরাপদ রয়েছে সেটাও রিপোর্ট দিতে হবে। প্রত্যেকটি মেডিকেল কলেজের সুপারদের যেমন এই রিপোর্ট দিতে হবে, তেমনি প্রত্যেকটি জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিকদেরও এই রিপোর্ট দিতে হবে। 7 দিনের মধ্যে এই রিপোর্ট পাঠানোর নির্দেশ দেওয়া হয়েছে। ধন্যবাদ সোমরাজ।